রাধে রাধে। আমি এখন বলবো বংশী ও নূপুরের তত্ত্বকথা। রাজা বলে, কহ কহ অপূর্ব কথন, বাঁশুরি নিগুড় তত্ত্ব করিব শ্রবণ। যেই বেনু সেই বাসি হেন অনুমানী, কিবা ভিন্ন ভিন্ন এই কহ মহামুনি। মুনি বলে, শুনো অভিমন্যের নন্দন, তিন মত হয় বাসি শুনহ রাজন। মুরুলি বলিয়া নাম আর যেই বেনু, পূর্বে কহিলাম যাহা শঙ্করের ধনু। অষ্টাঙ্গুলি হয় বেনু শুনহ রাজন, দ্বাদশ অঙ্গুলি হয় মুরুলি শোভন। আছে বাজাইবার যে সময়ের নির্ণয়, শুনো শুনো কহি তাহা উত্তরাত নয়। গোষ্ঠীতে গমনকালে চড়াইতে ধেনু, সখাগণ মধ্যে প্রভু বাজাইল বেনু। যশোদা রন্ধনকালে ভক্ষণের সময়, তখন মুরুলিধ্বনি করে রসময়। কামিনী মহিলে যবে কামিনী পোয়াসি, তখন বাজান প্রভু বিনোদিয়া বাঁশি। বাঁশি রবে কুলবধূ তেজে লজ্জা ভয়, অষ্টাদশা অঙ্গুলি বাঁশি শুনো মহাশয়। বেনু মুরুলির সঙ্গ না হয় বাঁশুরি, বাঁশি পূর্ব তত্ত্ব শুনো কহিবে বিস্তারি। শর্মার্থরিতে রাধা ত্রিভুবন যিনি, যার প্রেমে অধীন হইল চক্রপাণি। নিরন্তর গোলকেতে রাধারে লইয়ে, সখী সম্বোধনে থাকে ক্রীড়াযুক্ত হয়ে। সদা রাধা তুষ্টি প্রেম আলিঙ্গন দানে, মনমগ্ন থাকে রাধা কৃষ্ণ সুধাপানে। রাধার সৌভাগ্য প্রেম দেখি সরস্বতী, বিরহেতে বিষ্ণুপ্রিয়া খেদাম্বিত অতি। আপনাকে ধিক মানি বৈকুণ্ঠে ত্যাজিল, খিস সিন্ধু তীরে গিয়া তপ আরম্ভিল। কর করয়ে কঠোর তপ শুনো পরীক্ষিত, দেব মানে শতেক বৎসর আবির্ভূত। তপস্যাতে রত যদি সে বাক ও বাদিনী, ত্রিভুবনে বাক্য হলো যত প্রাণী। বজ্রধ্বজ বায়ব্য বাস্তব বিধি যত, বেদ বিধি পুরাণাদি তাল মান মত। সকলে হইল বোবা প্রমাদ ঘটিল, ত্রিভুবনে তপ জপ সব ভঙ্গ হইল। দেখিয়া দৈত্যারি তবে কইল আগমন, সারদা সম্মুখে দাঁড়াইল সনাতন। অনেক প্রকারে তপ ভঙ্গ যে না হইল, পঞ্চজন্য শঙ্করাদি শ্রীবিষ্ণু করিল। শঙ্করবে সারদার ধ্যানভঙ্গ হয়, সাক্ষাতে নাথেরে দেখি প্রণাম করয়। গদ গদ স্বরে তবে বলয় বচন, মনোবাঞ্ছা পূর্ণ কর কামিনী মোহন। রাধার প্রেমের প্রেমী কর ভগবান, অধর অমৃত তব সদা করি প্রাণ। আর কিছু নাহি চাহি শুনো পান হরি, ও কর পল্লব যেন সদা দেহে ধরি। মানস বুঝিয়া বিষ্ণু বলিলা তখন, কৃষ্ণ অবতারে হবে নন্দের নন্দন। অপ্রকট বজলীলা বজগোপী শনে, তাতে তোমা মাসি করিব ধারণে। অধর অমৃত হেতু করিলে মানস, অবিরত পান যে করিবে সুদারস। অগ্রে রস ভোগ তুমি সতত করিবে, তব অবশেষে ভাগ রাধাদি পাইবে। তব ত্যাজি এখন নিবস্ত ষড্গপুরে, বাক্যহীন কণ্ঠ গিয়া বৈশ জীবাধারে। এক অংশে বৈকুণ্ঠতে থাকিবে নিত্য সুখী, অংশে বেণুবৃক্ষ গিয়া হবে বিধুমুখী। বৃন্দাবনে যমুনা কুলেতে মধুবনে, বেণুবৃক্ষ হয়ে জন্ম লইবে সেখানে। যমুনা বাড়িতে সদা মূল দৈত্য হবে, সেই বৃক্ষ বেড়ি নানা পুষ্প বিকশিবে। সৌরভতে আমোদিত তবে হবে তব তল, ব্রহ্মাদি দেবতা মাঞ্ছা করিবে সে স্থল। অবতার হব যবে নন্দের ভবনে, গোপাঙ্গনা সহ বিহরে বৃন্দাবনে। তাহে তব পর্ব লয়ে করিব বাঁশুরি, সেই বাঁশি স্বরেতে মজিবে যত নারী। স্ত্রী জাতি হইবে মোর তৃপ্ত হবে মন, প্রিয়াতুল্য করি তোমা করিব ধারণ। সদা করে করে তোমা করিব মর্দন, নিরন্তর আমার পাইবে আলিঙ্গন। তোমার সুস্তরে হবে ব্রহ্মাদি মোহিত, কাম ঘোর কাহারও না থাকিবে স্তম্ভিত। রাধা আদি অঙ্গনা শুনিয়া তব ধ্বনি, উন্মত্ত হইয়া সবে লুটিবে ধরণী। কুল শিল লাজ ভয় সকল মজাবে, নিষ্কমি যে জন তারে সকামি করিবে। শুনিয়া সারদা তবে প্রফুল্ল হইল, বিষ্ণুর চরণধ্বনি প্রণতি করিল। বরলোভী বিদুমুখী বৈকুণ্ঠেতে চলিল, দৃষ্টিমাত্র চরাচরে বাক্য স্থিতি হইল। কতদিন পরে দেবী অংশ নিয়োজিল, মধুবনে আসি বেণু বৃক্ষ জন্মিল। হইল প্রবল বৃক্ষ যমুনার তীরে, নিরন্তর মূল তা ধত হয় নীরে। বৃন্দাবন বিহারী আনিয়া পর্বতার, করিলা মোহনবাসী সংসারে সার। অষ্টাদশ আঙ্গুলি যে মাসরি নির্মাণ, সে আগুর টান ভেদে যাহার নিশান। কেবল শ্রীকৃষ্ণ রূপে করে ধরে বাঁশি, অন্য অবতারে ইহা নহে অভিলাষী। জগতে চিন্তামণি সেই নারায়ণ, যাহার যে বাঞ্ছা পুরা করেন তখন। বাঁশি উপখ্যান রাজা করিলে শবন,
নূপুরের কথা হেবে শুনো দিয়া মন। স্বয়ম্বুর মনুপুত্র চন্দ্রকান্ত মনু, শারদার তপে তার মগ্ন হল তনু। সরস্বতী তব তপ দেখি চিন্তিত হৃদয়, দুগ্ধ সমুদ্রেতে সেই তপস্যা করায়। বিষম তাহার তপ হাজার বৎসর, স্বর্গমত্ত পাতাল কাঁপিল চরাচর। তপস্যাতে স্থির নহে অনন্তের শির, ঘন ঘন ভূমিকম্প পৃথিবী অস্থির। ব্যস্ত হয়ে বসুন্ধরা ব্রহ্মলোকে গেল, বিধিমতে পদ্মাসনে প্রণতি করিল। গাভী মুক্তি ধরি তরে সেই তো ধরণী, ব্রহ্মাসহ তপ করে যথাচক্রপাণি। পিতামহ পৃথিবীর তপ অনিবার, জানিয়া বিদায় করে সংসারের সার। যাহ যাহ আর নাহি করহ স্তবন, অচিরিতে তব ভার করিবে মোচন। পৃথিবীরে পদ্মাসনে বিদায় করিয়া চন্দ্রকান্ত মনুর কাছে উতরিল গিয়া। উৎকট তপস্যা করে মনুর বংশধর, নহিল না হইবে হেন তপস্যা দুষ্কর। বহু যত্ন কইল প্রভু ধ্যান ভাঙিবারে, তপস্যা না টুটে তার না ভেদ অন্তরে। তবে মনে যুক্তি করি ভক্তবৎসল, শঙ্করধ্বনি বেদধ্বনি একত্রে করিল। দুই শুদ্ধ বিপুলে ত্রিপুর চমৎকার, শুনি ধ্যান ভঙ্গ হইল মনুর কুমার। সম্মুখে জগৎময় দেখিয়া তখন, গীতাঞ্জলি করবু করিল স্তবন। প্রসন্ন হইয়া তবে কহে গদাধর, তপস্যা ত্যাজিয়া মনোনীত চাহবর। চন্দ্রকান্ত বলে যদি হইলে কৃপামান, পাদপদ্ম যুগলে সতত দেহস্থান। বড় ভক্ত চন্দ্রকান্ত জানি নারায়ণ, তপস্যাতে কইল সে পাষণ্ড দলন। যুগল চরণ যদি বাঞ্ছা সে করিল, মনোবাঞ্ছা পূর্ণ তব শ্রীবিষ্ণু বলিল। শোনো শোনো মনু আর না কর স্তবন, মঞ্জির হইয়া তুমি যাহ বৃন্দাবন। যমুনা পুলিনে হ্রদ পদ্ম বিকশিত, স্বর্ণখনি আছে তাহা অতি শুভবিত। সেই খনির মধ্যে তুমি অতি গোপনেতে, রতন নূপুর হয়ে রয়ে গতরিতে। কৃষ্ণ অবতারে আমি ভমিব কানন, তোমালয়ে পদযুগে করিব ধারণ। জলক্রীড়া হেতু মোরা জলে যাব যবে, সেইক্ষণে তুমি মো চরণে লাগিবে। না চলিতে পদ তুমি আপনি বাজিবে, তোমার ধ্বনিতে ত্রিভুবন মুগ্ধ হবে। তোমার সৌভাগ্য সীমা কেহ না জানিবে, ব্রহ্মাদি দেবতা তব অদিষ্টে বাঞ্ছিবে। তব ভাগ্য বাঞ্ছা করি পুরুষ প্রকৃতি, ত্রিভুবন খেতাগুণ না পাবে নিষ্কৃতি। চূড়া গুঞ্জমালা আর বাঁশরি ভূষণে, পরস্পর তব ভাগ্য ইচ্ছিবেগ মনে। এই কহিলাম নূপুরের বিবরণ, সকলে শ্রেষ্ঠ তারে কইল নারায়ণ। প্রভুর অভদ পদে রতন নূপুর, প্রেমের পুলকিত হয়ে বাজয়ে মধুর। পদমৃত পান করে হইয়া আহ্লাদ, পুনঃসরোবরে যেন ফুটে কোকনদ। চরণ পঙ্কজে মধু তার মধুকর, হয়ে মধু পান করে নূপুর পুকুর। মধুপানে মত্ত হয়ে চরণ পঙ্কজে, না চলিতে চরণ আপনি সেই বাজে। ত্রিভুবন মুচ্চা হয় শুনি তার নাদ, বিরহী জনের হয় অতি পরমাদ। গুঞ্জমালা আর যে মোহন বংশী বরে, নূপুরের সৌভাগ্য সতত বাঞ্ছা করে। মস্তকে মোহন চূড়া খেদাম্বিত অতি, সদা ইচ্ছে করে সেই নূপুরের গতি। চরণে নূপুর দর্শন উপক্রমে, মস্তকে থাকিয়া চূড়া সদা হেলে বামে। গুঞ্জমালা চূড়া ভাসি নূপুর কথন, এই কহিলাম রাজা অপূর্ব বিবরণ। কৃষ্ণ অবতারে মাত্র এ চারি ভূষণ, দেখিয়া মূর্ছিত হল দেবাঙ্গনাগণ। শ্রীকৃষ্ণের চরিত্রে এই সুদাস সাগর, পুরাণ প্রমাণ কথা শুনে সাধু নর। মুনি বলে শোনো অভিমন্যু নন্দন, মহারাজ অপরূর অদ্ভুত কথন। রাধে রাধে।